নমস্কার বন্ধুরা, নীলস ডেইলি লাইফে সবাইকে স্বাগত। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এখন বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে। এই রকম ঠান্ডায় বাচ্চাদের সর্দি কাশি খুব ভালোভাবে লেগে যায়। তো আমার বাচ্চারও এরকম ঠান্ডা লেগে গেছে। তো আমি কিভাবে তাকে ঘরোয়া কিছু ট্রিটমেন্টের মাধ্যমে সুস্থ রাখি, তো সেটা আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক আমি কি করছি। এখানে একটা প্লেটেতে কিছু উপকরণ রাখা আছে। 2 কোয়া রসুন, কিছু কালো জিরে, সামান্য কিছু তুলসী পাতা আর একটা ডাবার হানি। তো আমরা রসুন আর কালো জিরে দিয়ে একটু তেল বানাবো আর মধু দিয়ে তুলসী পাতার রস বানাবো। তো চলুন কিভাবে আমি কি করছি দেখা যাক। আপনারা যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন, তাহলে আপনাদের অনুরোধ করব অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করলাম। তো চলুন দেখা যাক। তো প্রথমেই আমি গ্যাসকে জ্বালিয়ে নেব। গ্যাসেতে বাটিটা বসিয়ে দিয়ে সামান্য একটু তেল, কালো জিরে আর 2 কোয়া রসুন আমি ফুটতে দেবো। পাত্রে তেলটা নিয়ে নিয়েছি, এবার রসুনটা দিয়ে দেবো। রসুনটা দিয়ে দিলাম। এরপর এতে আমরা কালো জিরেটা দিয়ে দেবো। তেলটা সামান্য একটু গরম হয়ে যাবার পর আমি এটা নামিয়ে নিয়েছি এবং ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এই তেলটা, যাকে আমরা রসুন তেল বলে থাকি, এটা প্রত্যেক দিন সকালে হোক বা ভোরের দিকে হোক বাচ্চাকে সামান্য একটু গরম গরম মালিশ করলে ওদের সর্দি কাশির ধাপটা থাকে না। আমরা প্রত্যেকেই জানি রসুন খুব ভালো একটি মশলাদি এবং এর প্রচণ্ড ভেষজ গুণাগুণ আছে। সকালবেলা খালি পেটে রসুন খেলে শরীরের রোগ দূর হয় এবং রসুন যেহেতু অ্যান্টিবায়োটিক একটি খাবার, তো সেহেতু এটা তেলে মিশিয়ে মালিশ করলেও শরীরে ব্যথা এবং যে গলা খুসখুসানি, গলায় যে খুসখুস করে, গলাতে সামান্য সাঁকিটাতে একটু লাগিয়ে দিলেও তখন কাশিটাও একটু কম থাকে। তো এটা ছেঁকে নেবার পর যেটা পড়ে রয়েছে, সামান্য একটু পোড়া পোড়া রসুন আর একটু কালো জিরে, তো এটা আমরা আবার অন্য কিছুতে ব্যবহার করব। আমরা প্রত্যেকে জানি কালো জিরেরও প্রচণ্ড গুণাগুণ রয়েছে। কথাই বলে মানুষের মৃত্যু আটকানো ছাড়া বাকি সমস্ত রোগেই কালো জিরে খুবই উপকার। তো এইভাবে আপনারা নিজেরাও তেল তৈরি করে বাচ্চাদের মালিশ করতে পারেন এবং শুধু বাচ্চারা কেন, বড়রাও নিজেরাও নিজেদের ঠান্ডা যাতে না লাগে বা লেগে যাবার পর মালিশ করলেও কিন্তু উপকার পাবেন। এরপর দেখে নেওয়া যাক যে বাচ্চাকে খাওয়াবো কি। এখানে দেখতে পাচ্ছেন একটা হামানদিস্তা নিয়ে নিয়েছি। এখানেতে কিছু তুলসী পাতা আমি তুলে রেখে দিয়েছিলাম। এই তুলসী পাতা আমরা দিয়ে দেবো, দিয়ে একটু থেতো করে নেবো। পাত্রে আমি তুলসী পাতা বেটে রস বার করে নিয়েছি এবং এর সঙ্গে সামান্য একটু মধু মিশিয়ে দিলাম। এবার এই মিশ্রণটি সামান্য একটু গরম করে, হালকা কুসুম কুসুম গরম, বাচ্চাকে সকালে এবং সন্ধ্যেতে যদি দিনে 2 বার করে খাওয়ানো যায়, তাহলে এই সর্দি কাশি থেকে অন্তত তারা রক্ষা পাবে। এবং শুধু বাচ্চারা কেন, আমরা নিজেরাও খেতে পারি, আমাদেরও খেলে অনেক উপকার হয়। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীকালে আমার আরও ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ততক্ষণে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।